আসসালামু আলাইকুম আপনারা আমি সজীব ওয়েলকাম টু নিউ ব্লগ। তোমরা কিন্তু সকলে জানো আমার কোকাটেল এবং বার্জিগারের কিন্তু সুন্দর দুইটা লেদা বাচ্চা হয়েছিল এবং লেদা বাচ্চাগুলো কিন্তু দেখো ছোট্ট লেদা বাচ্চা আনছিলাম এবং বাচ্চা দুটো কিন্তু সুন্দর অনেক বড় হয়ে গেছে এবং এদের চেহারাগুলো দেখো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে যারা আসলে টেম করি আমরা পাখি তারা আসলে এই ফিলটা নিতে পারি, কারণ একটা ছোট্ট বাচ্চাকে আস্তে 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 আসলে এত বড় নিয়ে আসা মানে এত বড় পর্যন্ত করা এটা আসলে সবাই বোঝে না এই ফিলটা। আসলে এটা আসলে অন্যরকম একটা ফিলিংস। আর এই যে দেখতে পারতেছে বার্জিগারের বাচ্চাটা আসলে ও আমার সাথে খেলতে এতটা পছন্দ করে, এটা আসলে মানে তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। মানে ও যখন ছাড়া পায় তখনই আসলে আমার কাছে চলে আসে। আর এখন বাজে 1:30, আর এই 1:30টার সময় কিন্তু আমি ওদেরকে খাওয়ানোর জন্য নিয়ে আসছি, কারণ হচ্ছে রাত 1:30টার সময় যদি আমি ওদেরকে না খাওয়াই তাহলে দেখা যায় সকাল হওয়ার আগে আগে কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দেবে, কারণ ওদেরকে আমার 3 বেলা খাওয়াইতে হয়। সবসময় আমি 3 বেলায় খাবার দিই যাতে ওরা একটু মানে অ্যাক্টিভ থাকে এবং হচ্ছে হেলদি থাকে। সো দেখতেই পারতেছো বার্জিগারের বাচ্চাটা খাবার দেখে কিন্তু অলরেডি অনেক লাফালাফি শুরু করে দিয়েছে। আর কোকাটেলের কথা কি বলবো, দেখো ও মানে এতটা হিংসুটে, মানে একদম মানে বার্জিগারেরটাকে আসলে পছন্দ করে না বলতে পারো এরকমের। মানে আমি যদি কখনো বার্জিগারের বাচ্চাটাকে কোনো কিছু দিতে যাই তখন কিন্তু আসে কিন্তু আসলে ওর সাথে মানে হিংসামি একটা শুরু করে দেয়, এরকম একটা বিষয় চলে আসে। দেখো মানে কী পরিমাণে হিংসুটে হয়েছে এবং ওরা কিন্তু একজন একজনের মানে এতটা ভালোবাসে এটা আসলে বলে বুঝতে পারবো না, যেহেতু ওরা একদম ছোটোকাল থেকেই একসাথে বড় হয়েছে এবং মানে ওরা ওদের মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়েছে বলতে পারো। আর এই যে দেখতে পারতেছো আমি কিন্তু এখন কোকাটেলটাকে খাওয়াইতেছি। আর এই যে তোমরা হ্যান্ডফিডটা দেখতে পারতেছো, এই হ্যান্ডফিডটা কিন্তু অনেক ভালো। আমি আসলে যে দোকান থেকে আনছিলাম উনি আসলে আমাকে অনেকবার সাজেস্ট করছিল। আর এই হ্যান্ডফিডটা 100 গ্রামের দামে হচ্ছে 100 টাকা। সো বলতে পারো একদম প্রিমিয়ামের কাছাকাছি, কারণ নিউট্রিবার্ডের যে হ্যান্ডফিডটা ছিল ওই নিউট্রিবার্ডের হ্যান্ডফিডের যে 100 গ্রাম হ্যান্ডফিডের দাম ছিল প্রায় 125 টাকা বা 130 টাকার মতো রাখতো, তাই কাছাকাছি বলা যায়। সো দেখতে পারতেছি আমি দুইটা পাখি কিন্তু অনেক দিন থেকেই খাওয়াইতেছি। সো আমি কিন্তু এই দুইটা পাখির জন্য অনেকবার কিন্তু হ্যান্ডফিড চেঞ্জ করছি। সো দেখতে পারতেছো ওরা আসলে একদম অ্যাক্টিভ আছে এবং খুবই হেলদি। আমার কাছে মনে হয় এই হ্যান্ডফিডটা অনেক ভালো, তোমরা চাইলেও ট্রাই করতে পারো। এটা হচ্ছে বেবি কেয়ারের একটা হ্যান্ডফিড। আর তোমরা দেখতে পারতেছো এই যে বার্জিগারের বাচ্চাটা মানে ওকে খাবার খাওয়াইলে ও আসলে এতটা অ্যাক্টিভ হয়, এটা আসলে তোমরা দেখতেই পারতেছো। মানে ফুল ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না, মানে ও এত লাফালাফি শুরু করে, মানে এটা আসলে তোমাদেরকে কি বলবো, যারা আসলে টেম করে পাখি তারাই আসলে বুঝতে পারে। তোমরা যারা আসলে টেম করো পাখি তারাই আসলে বুঝতে পারবা যে আসলে এই রকমের আসলে ভালোবাসা এটা আসলে শুধুমাত্র যারা আসলে পাখাল আছে তারাই আসলে মানে পায়, এটা আসলে অন্য কেউ পাবে না। কারণ এরকমের পাখির ভালোবাসা পাওয়ার জন্য যে কী পরিমাণে কষ্ট করতে হয় এটা একমাত্র আমরাই জানি। সো তোমরা যদি আমার পাখিগুলোকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে রাখো এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দাও, এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল এবং কমেন্টে জানিও পাখি দুইটা আমাদের কাছে কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গুড বাই।